হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য পাকিস্তানি রাজকীয় ফ্যান, যেটাকে বলা চার পাকা ডিজাইনেবলের মধ্যে সবচেয়ে ভালো প্যানেল পাক পাঞ্জাব সুপার, এটার ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে ইহান্ডের চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান, তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কালার হচ্ছে তিনটা। আমি তিনটা কালারের মধ্যে আপনাকে দুইটা কালার নিয়ে আসলাম। একটা হচ্ছে নতুন 2022-এর গোল্ডেন কালার, আর এটা সবচেয়ে বেশির মধ্যে হচ্ছে গোল্ড, আর হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক। এই মানে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কাজ করাটা খুবই পছন্দের জিনিস। ব্ল্যাক কালারের মধ্যে সবচেয়ে গোল্ড কালারটা সবচেয়ে বেশি পছন্দের জিনিস। এটা হচ্ছে আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে 365 RPM এর কোমা মডেল, যেটা 2022-এর একবারে নতুন মডেল 2022। আর অবশ্যই আপনারা একটা জিনিস দেখবেন, সবচেয়ে বড় কথা যেটা পাখাটা পাবেন আপনার ফুল অ্যালুমিনিয়াম পাখা। দেখেন ভিউয়ার্স, পাখাটা পাবেন ফুল অ্যালুমিনিয়াম। অফ হোয়াইটের মধ্যে যদি চারটা পাখা এভাবে লাগান, তাহলে সেক্ষেত্রে দেখবেন রাজকীয় ফ্যান বলবে 100% পাবেন রাজকীয় ফ্যান। আর হচ্ছে যে ইয়েটা দেখেন আপনার প্লেটটা ফুল অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে আপনার জং ধরবে না, মরচাবে না। এটার মধ্যে কালার দুইটা আমি বলে দিলাম। এই যে দেখেন ডিটেলটা। আর ব্ল্যাকের মধ্যে যখন আপনি ইউজ করবেন, সেক্ষেত্রে যে ব্ল্যাক, এই যে ব্ল্যাকের মধ্যে সবচেয়ে সুন্দর ফ্যান বলতে চার পাকা কোমা মডেলটা, খুবই চমৎকার একটা ফ্যান। আর এটার আরপিএমটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো 365 এখন। বাংলাদেশে এই ফার্স্ট যে পাক কোম্পানি নিয়ে আসলো আপনার 365 এখন। আরেকটা জিনিসের সবচেয়ে বড় কথা ছিল চাক্কু পাকা, যেটা চাক্কু পাকার জন্য আপনার বাতাসটা স্মুথ পাবেন, ঠান্ডা পাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে 100% কপার মোটর। 100% কপারের মোটর পেয়ে যাবেন আপনার হচ্ছে সবচেয়ে রাজকীয় একটা ফ্যান। এটার আমি কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা এই দেখেন, এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালার, এই যে মডেল নাম্বার হচ্ছে আপনার হচ্ছে এই যে কোমা পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান। এই যে মেড ইন পাকিস্তান 100% কপার উইথ গ্যারান্টি। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনি দেখেন, এই যে অফ হোয়াইট কালার, ব্ল্যাক কালার, গোল্ডেন কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরেকটা সবচেয়ে বড় কথা ছিল এটা ডাবল ব্যারিংয়ের মোটর। দেখেন ডাবল ব্যারিংয়ের মোটর কপার উইথ, মানে যেটা হচ্ছে যে রাজকীয় ফ্যানের মধ্যে যদি বলেন কোমা মডেলটা, যে 2022-এর লেটেস্ট মডেল হচ্ছে কোমা মডেল। এটার ডিজাইনটা চারটা পাকার মধ্যে সবচেয়ে দেখেন একটা জিনিস হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, যখন ফ্যানটা আপনি ঘুরবে রাজকীয়র মতন, যে দেখেন দেখতে কতটা সুন্দর লাগে। দেখেন ফ্যানটা দেখতে কতটা সুন্দর লাগে। আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, যখন ফ্যানটা এদিক দিয়ে ঘুরবে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ফ্যানটা যখন এভাবে ঘোরাবেন, তখন দেখেন কতটা স্মুথ আপনার লাগবে, যেটা মানে এত বাতাস, যেটা আপনার না লাগালে আপনি এত বুঝবেন না। আরেকটা জিনিসের মধ্যে সবচেয়ে বড় দেখেন, এদিকে সুন্দর করে গোল কাজ করা আছে দেখেন। আর হচ্ছে পুরোটা গোল্ডেন ব্লেডের গোল্ডেন কাজ করা। এই যে একটা জিনিস দেখেন, যখন এভাবে লাগাবেন তখন দেখতে যে রাজকীয় যেভাবে লাগবে সেটা লাগবে। সেম এটার মধ্যে একটা জিনিস আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যে দেখেন কত সুন্দর লাগে আপনার, এই যে গোল্ডেন মধ্যে কত সুন্দর লাগে দেখলেন। দেখেন 2022-এর নতুন মডেল, এই যে দেখেন ভিউয়ার্স, আর গোল্ডেন পুরোটা কাজ করা। এটার মডেল নাম্বারটা যেই আপনারা অর্ডার দেবেন, অবশ্যই মডেল নাম্বারটা বলবেন। আর মডেল নাম্বারটা আমাদের জন্য মানে যদি আপনারা বলেন, সেই ক্ষেত্রে আমাদের জন্য সুবিধা অনেকটা হয়ে যায়। এই যে দেখেন প্রত্যেকটা দেখেন গোল্ডেন কাজ করা, কারো কাজ করা, আর স্মুথ পাবেন, বাতাসটা পাবেন। সবচেয়ে বড় কথা যে গোল্ডেন কাজ করাটা দেখেন, প্রত্যেকটা এত স্মুথ বাতাস পাবেন, যেটা আমাদের ঠান্ডা 100%। আর এটার মডেলটা তো আমি বলেই দিলাম যে ক্রোমা মডেল, মেড ইন পাক পাঞ্জাব, মেড ইন পাকিস্তান। এই যে মেড ইন পাকিস্তান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাওয়ারফুল, সবচেয়ে যে হেভি মোটর 365 RPM। অন্যান্য ফ্যানে দেখবেন আপনি 320, 340, হাইস্ট 340। শুধু পাক পাঞ্জাবি নিয়ে আসলো 365 RPM। আমি সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মতন 100% কপার। এই যে 100% কপার উইথ গ্যারান্টি। এটা কালার পেয়ে যাবেন আপনার তিনটা। আর কীভাবে অরিজিনালটা চিনবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা সবচেয়ে বড় কথা যে দেখেন অরিজিনালটা কীভাবে চিনবেন, দেখেন এই যে মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা খোদাই করে লেখা দেখবেন। প্রত্যেকটা যদি মেড ইন পাকিস্তান ফ্যান মানে খোদাই করে লেখা থাকে, 100% এটা মেড ইন পাকিস্তান। আর এই যে 2022, এই যে দেখেন 2022-এর এই যে ক্রোমা মডেল 2022 নতুন মডেলটা। আর 100% পিওর কপার। এই যে 100% পিওর কপার। অবশ্যই আপনি যখন কিনে মানে ফ্যানটা ক্রয় করবেন বা নেবেন, সেক্ষেত্রে আপনি দেখবেন অবশ্যই যে 2022 খোদাই করে আছে কিনা, মেড ইন পাকিস্তান করে আছে কিনা। তারপরে হচ্ছে আপনার
100% পিওরটা আছে, মানে লেখা আছে কিনা খোদাই করা লেখাটা, সেটা অবশ্যই দেখে নেবেন। এই যে প্রত্যেকটা ফ্যান মানে এতটাই স্মুথ ঠান্ডা বাতাস পাবেন। সবচেয়ে বড় কথা 365 RPM-এর ফ্যান। যেমন আপনার কালারটার মধ্যে সেম জিনিসটা পেয়ে যাবেন। এই যে আপনার 100% পিওর কপার, এই যে তারপরে যে মেড ইন পাকিস্তানের যে খোদাই করা, এই যে দেখেন মেড ইন পাকিস্তান খোদাই করা, এই যে 2022। যদি প্রত্যেকটা ফ্যানে যখন আপনার খোদাই করে দেখা নেবেন, অবশ্যই 100% কপার অ্যান্ড 100% পাবেন হচ্ছে আপনার মেড ইন পাকিস্তান, যেটা একবার সরাসরি পাকিস্তান থেকে যেটা আসে। এই যে দেখেন কারো কাজের মধ্যে 2022-এর নতুন মডেলটা, এই যে দেখেন কত চমৎকার একটা ফ্যান ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখেন আরেকটা সবচেয়ে বড় কথা, এটার সাথে কী পাবেন, এটার সাথে আপনার প্রত্যেকটার সাথে আপনার একটা রড, স্টিক রড পেয়ে যাবেন, একটা বাটি পেয়ে যাবেন। অবশ্যই পাক পাঞ্জাবের রেগুলেটরটা অবশ্যই আপনারা দেখে নেবেন। অরিজিনাল যেই ফ্যানগুলোতে নেবেন আপনার হচ্ছে যেমন পাকিস্তানি যে পাকের যে রেগুলেটর, ওইটা কিন্তু অবশ্যই থাকবে। এটা হচ্ছে সাথে কক পেয়ে যাবেন। আরেকটা জিনিস হচ্ছে, আমি সবচেয়ে বড় কথা 365 আপনাকে বলছি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এবারে লাগানোর মানে পেপারটাই পুরো দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন এদিক থেকে দেখেন, এই যে দেখেন এই যে RPM হচ্ছে আপনার 365 RPM। হাই স্পিড ফ্যান, যেটাকে বলা হয় যে হাই স্পিড ফ্যান হচ্ছে 365 RPM। আর এটা হচ্ছে আপনার ওয়াট খাবে কত, আপনার ওয়াট খাবে মাত্র 95 ওয়াট। 95 ওয়াটের মধ্যে আপনার সবচেয়ে বেশি এয়ার ডেলিভারি হচ্ছে আপনার হাই স্পিড ফ্যান 365 RPM। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেড ইন পাকিস্তান, 100% কপার উইথ গ্যারান্টি। তার 3টা কালার পেয়ে যাবেন। 3টা কালারের মধ্যে হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার অফ হোয়াইট, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক, তারপরে হচ্ছে আপনার গোল্ডেন। প্রত্যেকটা পাখা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাখা। এই যে প্রত্যেকটা 100% অ্যালুমিনিয়াম পাবেন, যে পাখাতে যেভাবে জং ধরবে না, মরচে পাবে না। আর প্রত্যেকটাই পাখাই দেখেন আপনি মানে কতটা স্মুথ, আপনি ঠান্ডা বাতাস পাবেন শুধু পাখার। এই যে দেখেন পাখা যখন 2টা পাখা যখন লাগাবেন, ধরুন আমরা 4 পাখার ব্লেডের মধ্যে যখন লাগাবেন, এতটা সুন্দর লাগবে, যেটা ঘরকে রাজকীয় ফ্যান যেটাকে বলা হবে, রাজকীয় ফ্যান। এই যে দেখেন ফুল অ্যালুমিনিয়াম পাখা, ফুল অ্যালুমিনিয়ামের পাখার মধ্যে ব্ল্যাক কালার, অফ হোয়াইট কালার 2টা পেয়ে যাবেন। 4 পাখার ডিজাইনের মধ্যে সবচেয়ে রাজকীয় ফ্যান এটা। এটার ওয়ারেন্টির কথা বলা যাক। এটা ওয়ারেন্টি পাবেন আপনার হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি, যেটাকে বলে লাইফ টাইম ওয়ারেন্টি। তো লাইফ টাইম ওয়ারেন্টি কেন? লাইফ টাইম একটা ওয়ারেন্টির কারণ আছে। পাকিস্তানি ফ্যান ভাই কবে লাগাইছেন এটা কিন্তু আপনি ভুলে যাবেন। কারণটা হচ্ছে 100% কপার মতো ডাবল বেয়ারিং। যেগুলো ফ্যানের মধ্যে আপনার ডাবল বেয়ারিংয়ের মোটর থাকে, সেগুলো হচ্ছে আপনার নষ্ট খুবই কম হয়। আর যে কোনো যদি যে কোনো সব প্রবলেম, ইলেকট্রিক পড়ার যে কোনো সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে আমাদের 20 বছরের সার্ভিসিং ফ্রি আছে। যে কোনো সমস্যা বা কোম্পানি 20 বছরের মধ্যে ফ্রি সার্ভিসিং করে দেবে। এখন বলা যায় প্রাইজের কথাটা, প্রাইস কত পড়বে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ, 2022-এর মধ্যে সবচেয়ে মানে 22-এর মধ্যে যে ক্রোমা মডেলটা, সেটা পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 8,700 টাকা। 8,700 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে রাজকীয় সিলিং ফ্যান 4 ব্লেডের ক্রোমা মডেলটা। ক্রোমা মডেল 8,700 টাকার মধ্যে পেয়ে যাবেন। 20 বছর ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা হবে কোম্পানি 20 বছর সার্ভিসিং করে দেবে। আর প্রত্যেকটা দেখেন অবশ্যই সব কিছু দেখে নেবেন, কার্টুনের থেকে শুরু করে সব কিছু দেখে নেবেন। আরেকটা সবচেয়ে বড় মানে দেখার পয়েন্ট হচ্ছে প্রত্যেকটা মালে খোদাই করা আছে কিনা, 2022 একবারে খোদাই করে লেখা আছে কিনা, সেগুলো অবশ্যই দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান, তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার বাইরে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে যারা মানে অর্ডার করবেন, অবশ্যই আগে কিছু টাকা পেমেন্ট করতে হবে। 500 থেকে 1000 টাকা অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে 500 থেকে 1000 টাকা যদি কনফার্ম করে আমরা মাল পরে সাথে সাথে পাঠিয়ে দেবো, হয়তো 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।